আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, আজকে আমি আছি ইলেকট্রার শোরুমে। এটা হচ্ছে উত্তরা 4 নম্বর সেক্টরে। এই শোরুমের কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আমি ভিডিওর শুরুতে একবার আপনাদেরকে দেখিয়ে দিব। এছাড়া ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব কিছুই থাকবে। এছাড়া তাদের শোরুমে কিন্তু ইলেকট্রার নিজস্ব প্রোডাক্ট ছাড়াও স্যামসাংয়ের সব ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আছে। তো আপনাদেরকে কিন্তু আমি পুরোটা ভিডিও জুড়ে আজকে দেখতেই পাচ্ছেন। আমার পেছনে আছে ডবল ডোর কিছু রেফ্রিজারেটর। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে স্যামসাংয়ের কিছু এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ রেফ্রিজারেটর কালেকশন দেখাবো, যেগুলো একদমই হাই রেঞ্জের। তো পুরোটা ভিডিও আমাদের সঙ্গে থাকতে হবে, কারণ আমরা মডেল ওয়াইজ প্রাইসগুলো, বাজেটগুলো সব কিছু জানাবো, তাদের কী কী অফারগুলো চলছে, তাদের প্রোডাক্টে কী কী ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, এমনকি কিস্তি সুবিধা বিস্তারিত আলোচনা করব। তো পুরোটা ভিডিও আমাদের সঙ্গে থাকতে হবে। তো দর্শক, আমরা আপনাদেরকে পরিচয় করে দিব শোরুমে থাকা একজন ভাইয়ের সাথে, যার মাধ্যমে আমরা পুরোটা ভিডিওতে বিভিন্ন কালেকশন দেখাবো এবং বাজেটগুলো সম্পর্কে জানবো। তার আগে আমি আপনাদেরকে শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ডিটেলস বলে দিচ্ছি। দর্শক, আজকে আছে আমি ইলেকট্রা ইন্টারন্যাশনালে। এটা হচ্ছে প্লট 13, রোড নাম্বার 14/B, সেক্টর 04, ঢাকা 1230। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দুটো দেখতে পাচ্ছেন, তার মধ্যে 01713353448। এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে তাদের কাছ থেকে যে কোনো ইনফরমেশনের জন্য, আপনি যে প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন বা আপনার এরিয়া তাদের শোরুমটা কই, এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এছাড়া অনলাইন পারচেসের জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে www.electrabd.com। দেখেন, এখানে একটা মার্ক করা ওয়েবসাইট লিঙ্ক আছে। এখানে আপনারা কিন্তু অনলাইন পারচেস ছাড়াও যে কোনো ইনফরমেশনের জন্য ভিজিট করে আসতে পারেন। তো আমাদের সাথে আছেন একজন ভাইয়াকে, তার সাথে পরিচিত বিস্তারিত ভিডিওতে যাব। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলে দেন। আমি হচ্ছে মোহাম্মদ রুবেল মিয়া, সিনিয়র সেলস এক্সিকিউটিভ। আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া, আপনার কাছে আমি হচ্ছে ফার্স্টে জানতে চাচ্ছি যে আপনাদের কাছে স্যামসাং এর যে রেফ্রিজারেটর কালেকশনগুলো আছে, বাজেটটা সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে? আমাদের সর্বনিম্ন বাজেট হচ্ছে 34,900 থেকে শুরু করে 2,74,900 টাকা পর্যন্ত। আচ্ছা, আর আজকের ভিডিওতে আমি চাচ্ছি একটু এক্সপেন্সিভ কালেকশনগুলো নিয়ে কথা বলবো। সো আমি 1 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত আছে ওই মডেলের ফ্রিজগুলো নিয়ে কথা বলবো। আর আপনাদের যে কালেকশনগুলো, এগুলো কেনাকাটার ক্ষেত্রে স্পেশালি রেফ্রিজারেটরে আমাদের দর্শকরা কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে? আমাদের কম্প্রেসর পাচ্ছে 10 ইয়ার্স, পার্টস এন্ড ফ্রি সার্ভিস, আফটার সেল সার্ভিস হচ্ছে 2 ইয়ার্স, 2 বছর। আচ্ছা, এগুলো প্রত্যেকটা মডেলের ফ্রিজের ক্ষেত্রে সেম থাকছে। আচ্ছা, তো চলেন ফার্স্ট আমরা কোন কালেকশনটা দেখছি। For more updates, subscribe the YouTube channel and don't forget to press the bell icon. আমরা এখন একটা ডাবল ডোরের ফ্রিজ দেখাবো, RS72 আর 5001M9। এটা হচ্ছে এটার মডেলটা। আচ্ছা, এটা কত লিটার বা কত সিফটি ক্যাপাসিটি? এটা 647 লিটার। 647 লিটার। আচ্ছা, এটা ভেতরের অপশনগুলো একটু আমরা দেখে নিই। এটা কিন্তু সিলভার কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটার ভেতরের অপশনটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। জি, আমাদের এটার কুলিং সিস্টেম হচ্ছে অলরাউন্ড কুলিং সিস্টেম। ডিওডোরাইজিং ফিল্টার আছে, আপনার খাবার দুর্গন্ধ হবে না। দেন অ্যান্টিব্যাকটেরিয়া প্রোটেক্ট আছে, খাবারে কোনো ব্যাকটেরিয়া জমবে না। দেন আমাদের এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার, আপনার কারেন্ট বিল, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আমাদের এটা হচ্ছে টোটাল একটা নন ফ্রস্ট ফ্রিজ, এবং এটার যে সেলফগুলো এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। এটা হচ্ছে 150 কেজি পর্যন্ত লোড নিতে পারে, ভাগবে না। দেন হচ্ছে এটাতে একটা মোবাইল আইস মেকার আছে। এছাড়া আপনারা দেখেন অলমোস্ট কিন্তু এই অপশনগুলো পুরোটা রেফ্রিজারেটরে থাকছে। তো এটার সেম ডিজাইনে কতগুলো কালার পাওয়া যাবে বডিতে? এটা দুইটা কালার হবে, একটা আছে সিলভার আর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার হবে। এটার বাজেটটা কত? 1,40,900। এটা হচ্ছে বর্তমানে 1,40,900 টাকা, যেটা রেগুলার বাজেট। আর ভাই, আমি তো আপনার কাছে জানতে চাইবো যে আমাদের দর্শকরা যখন আপনাদের এই কালেকশনগুলো কেনাকাটা করবে, তো সেক্ষেত্রে আপনার কি কি ধরনের সুবিধাগুলো দিয়ে থাকেন? আমাদের এখানে ক্যাশব্যাকের অফার থাকে, দেন স্ক্র্যাচ কার্ডের অফার আছে। তারপর তো এগুলো কিন্তু এক একটা সময় এক এক ধরনের অফার চলতে থাকে শোরুমে। তো যখন যে অফারটা থাকবে সেটা কিন্তু আপনারা পাবেন। আর স্পেশালি পুরো ডিসেম্বর মাস জুড়ে তাদের কিন্তু একটা অফার চলছে, যেটা হচ্ছে একমাত্র অনলাইন পারচেসের ক্ষেত্রে আপনারা 7 থেকে 27% পর্যন্ত একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া ফ্রি হোম ডেলিভারি ছাড়া ফ্রি ইনস্টলেশন সুবিধাটাও কিন্তু থাকবে। এরপর আমরা দেখাচ্ছি আমাদের সবচেয়ে লেটেস্ট একটা ফ্রিজ, ডাবল ডোরের একটা ফ্রিজ, RS74 আর 510SL/TL। আচ্ছা, ওকে, আমরা একটু দেখি। এটা ভেতরের অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আমাদের এটা কুলিং সিস্টেম আছে, অলরাউন্ড কুলিং সিস্টেম। দেন হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে একটা যে বিষয়টা বেশি আছে, সে এখানে 4.5 লিটার হচ্ছে পানি দিতে পারবেন। সেই পানিটা অটোমেটিকভাবে ফিল্টার হয়ে এখান থেকে আপনি পাবেন। ওয়াটার ডিসপেন্সার থেকে আপনারা হচ্ছে নিতে এবং পারবেন। হচ্ছে আইস। ওকে, সো এটা কত সিফটি, সরি, এটা কত লিটারের একটা এটা হচ্ছে রেফ্রিজারেটর? 676 লিটার।
এটা 676 লিটারের এবং এটার বডিতে কতগুলো কালার পাবো আমরা? এটার বডিতে এটা অ্যাকচুয়ালি একটা কালারই হয়। এটা একটা স্পেশালি colour, গ্রে কালারটাই হবে। গ্রে কালারটাই হবে। প্রাইসটা কত থাকছে এটা? এটা প্রাইস হচ্ছে 1,99,900 টাকা। এরপর কোন মডেলটা দেখছি ভাইয়া? এরপর আপু আমরা দেখাচ্ছি হচ্ছে ফুড শোকেজ একটা ফ্রিজ, ট্রিপল ডোরের। এখানে 3টা ডোর রয়েছে। এটা হচ্ছে আমাদের ডিপ অপশন, এটা হচ্ছে নরমাল অপশন। আর হচ্ছে আমাদের এই ফ্রিজটা হচ্ছে এটা হচ্ছে টুইন কুলিং সিস্টেম। অন্যান্য ব্র্যান্ডের যেরকম মনো কুলিং সিস্টেম থাকে, আমাদের এটা হচ্ছে টুইন কুলিং। দ্যাট মিনস হচ্ছে আপনি ডিপ এবং নরমাল আলাদা আলাদাভাবে কুলিংটা পাচ্ছেন। আমাদের এটাতে অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্ট হচ্ছে, আপনি খাবারে কখনই মানে ব্যাকটেরিয়া গ্রো হতে দিবে না। আচ্ছা ওকে। এটা কত লিটার আছে ভাইয়া? এটা হচ্ছে 674 লিটার। 674 লিটার। তাহলে এটা বাজেটটা এখন রেগুলার বাজেটটা কত? 2,15,900। এটা হচ্ছে 2,15,900। এরপর ভাইয়া, আমাদের যে সকল দর্শকরা নগদে কেনাকাটা না করে কিস্তি সুবিধায় কেনাকাটা করতে চাচ্ছে, তাদের জন্য আপনারা কি সুবিধা রেখেছেন? আমাদের হচ্ছে 90 দিনের সহজ কিস্তিতে আর কি কিস্তি সিস্টেম আছে। সেক্ষেত্রে সামান্য কিছু ফর্মালিটিস আছে, সেগুলো মেইনটেইন করলে হবে। এছাড়া আপনি বলছিলেন ইএমআই হ্যাঁ, সুবিধা আমাদের বোধহয় আছে এখানে কিছু। ইএমআই আছে। আমাদের 22টা ব্যাংকের সাথে আমাদের লেনদেন রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি সর্বোচ্চ 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। আচ্ছা, তো এরপরে কোন মডেলটা দেখছি ভাইয়া? এরপর আমরা দেখাচ্ছি RT65। দ্যাট মিনস হচ্ছে আমাদের টপ মাউন্ট ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। এটা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। আমরা একটু দেখাই এটা লুকটা। ভাই আপনি একটু সাইডে চলে যান। এই যে এটা লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 60-40 পজিশনে আছে, যেটা নিচে হচ্ছে 60 হবে। এবং এখানে দেখেন আপনার ভেজিটেবল বক্স, এছাড়া সাইডে কিন্তু ডোরে এই যে এই অপশনগুলো পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লাইটার সেক্টরটা, এটা হচ্ছে ডিপের সেক্টরটা, এবং ডিপটা কিন্তু অনেকটা স্পেস আছে। এটা কত লিটার ক্যাপাসিটির? এটা হচ্ছে 674 লিটার এবং পুরোটি নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা, এটার মধ্যে কি কি ফিচারগুলো আছে একটু বলে দেন। আমাদের এটা টুইন কুলিং সিস্টেম। দ্যাট মিনস হচ্ছে আপনি ডিপ আলাদা ঠান্ডা হবে, নর্মাল আলাদা ঠান্ডা হবে। দেন হচ্ছে ডিউরেজিং ফিল্টার আছে, আপনার খাবারে কখনো দুর্গন্ধ হবে না। এবং আমাদের ফ্রিজগুলো হচ্ছে টুইন কুলিং হওয়ার কারণে আমাদের ফ্রিজগুলো টোটাল কনভার্ট করতে পারবেন 5-in-1 মোডে। দ্যাট মিনস রেগুলার মোড, টোটাল ফ্রিজটা ডিপ থাকবে এবং নর্মাল অংশটা নর্মাল থাকবে। দেন হচ্ছে এক্সট্রা ফ্রিজ, আপনি চান যে ডিপটাকে নর্মাল করতে পারবেন, সেটাও করা যাবে। সেটাও করা যাবে। দ্যাট মিনস আপনি চান যে ডিপটা বন্ধ রাখবেন, শুধু নরমাল ওপেন চালু রাখবেন, সেটাও করতে পারবেন। কাস্টমাইজ ভাবে আমি আমার ফ্রিজটাকে চালাতে পারবো। হ্যাঁ, টোটাল 5 এটা কত কত আপনি হচ্ছে লিটার বলেন এবং বাজেটটা একটু বলেন। এটা হচ্ছে 674 লিটার এবং এটার বাজেটটা হচ্ছে 2,24,900 টাকা। এটা হচ্ছে 674 লিটার 74 লিটার এবং এটার বাজেটটা হচ্ছে 1,24,900। 1,24,900 টাকা। আচ্ছা ঠিক আছে। এবং আবারও বলে দিই, যখন তাদের যে অফারগুলো চলবে সেগুলো তো আপনারা পাচ্ছেনই। এছাড়াও ডিসেম্বর মাসে কিন্তু তাদের চমৎকার একটা ডিসকাউন্ট অফার চলছে, যেটা হচ্ছে 2 থেকে 27% অনলাইন পারচেজ। এরপর কোন কালেকশনটা দেখছি ভাইয়া? এরপর আমরা দেখাচ্ছি আমাদের সবচেয়ে এক্সপেন্সিভ, সবচেয়ে দামি একটা কালেকশন, ফুড শোকেজ রেফ্রিজারেটর। এটা হচ্ছে ট্রিপল ডোরের একটা ফুড শোকেজ রেফ্রিজারেটর। একটু ফলো করতে হবে দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা লুকটা আমি আপনাদের দেখাচ্ছি, যে ভেতরে কিন্তু এই ধরনের হবে। এখানে একটা সাইড হচ্ছে ডিপ, হ্যাঁ ওটা হচ্ছে ডিপ পোরশন, এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল এবং পুরোটাই নো ফ্রস্ট। এটা কত লিটারের ভাইয়া? এটা হচ্ছে 838 লিটার। 838 লিটার। এটার ভিতরে কি কি ফিচারগুলো আছে? এটা হচ্ছে অলরাউন্ড কুলিং সিস্টেম। এটা হচ্ছে অলরাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। দেন ডিউরেজিং ফিল্টার আছে, যেটা বরাবরই আমাদের স্যামসাং এর ফ্রিজে থাকে, যে আপনার খাবারে কোনো প্রকার দুর্গন্ধ হবে না। অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেক্ট আছে, আপনার খাবারে কখনো ব্যাকটেরিয়া গ্রো হতে দিবে না। দেন হচ্ছে ভেজিটেবল রাখার জন্য অনেক সুন্দর সুন্দর বক্স রয়েছে নিচে। এটার বাজেটটা কত? এটা বাজেট হচ্ছে 2,74,900 টাকা। এটা হচ্ছে 2,74,900 টাকা এবং এটা হচ্ছে 838 লিটার 38 লিটারের একটা রেফ্রিজারেটর। তো দর্শক, এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে বিগ একটা কালেকশন। তো যারা এই ধরনের একটা বাজেটের রেফ্রিজারেটর খুঁজছিলেন, তারা কিন্তু স্যামসাং থেকে এখনই এই কালেকশনটা কালেক্ট করে নিতে পারেন। ডিরেক্টলি শোরুমে আসতে পারেন অথবা অনলাইনেও পারচেসের সুবিধা থাকছে। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ সঙ্গে থেকে আমাদেরকে সাহায্য করার জন্য। ভালো থাকবেন। ওকে, থ্যাংক ইউ। তো
তো দর্শক কেমন লাগলো আপনাদের কাছে স্যামসাং এর রেফ্রিজারেটর কালেকশনগুলো জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। আজকের ভিডিওটাতে আমি আপনাদের কিন্তু 1 লাখ টাকার উপরে যেই বাজেটের কালেকশনগুলো আছে, স্পেশালি ম্যাক্সিমাম কালেকশন ছিল ডবল ডোর রেফ্রিজারেটরের, সেগুলো দেখানোর ট্রাই করেছি। তো আপনাদের কাছে যদি কালেকশনগুলো ভালো লাগে চলে আসতে পারেন শোরুমে। এছাড়া তাদের কিন্তু অনলাইনেও কেনাকাটার সুযোগ থাকছে, সেটা হচ্ছে www.electrapd.com। এই সাইটে গিয়েও কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো সম্পর্কে ইনফরমেশন নিতে পারেন, কেনাকাটা করতে পারেন অনলাইনে, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক ধরনের সুবিধা থাকছে। আর এই শোরুমের ডিটেলস, অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের এরিয়া বেস তাদের শোরুমটা কোথায় আছে সেটা সম্পর্কেও ধারণা নিতে পারেন। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর রেগুলার শপিং ব্লগের আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।